অল গভ জবস আপডেটে আপনাদেরকে স্বাগতম। এইমাত্র একটি নিয়োগ প্রকাশিত হলো, সেটা হলো রেলওয়ে গেটম্যান। রেলওয়ে গেটম্যানে যারা চাকরি নিতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, এবং যারা রেলওয়ে গেটম্যানে অলরেডি চাকরি করেন মাস্টার রোলে বা টিএলআরে, তাদের জন্য কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আর লোক সংখ্যা দিবে 1505 জনের মতো। তো এই আবেদনটি কিন্তু অন্য অন্য যে আবেদন রেলওয়ে, সেই আবেদনের মতো না। এই আবেদনটি করতে হবে আপনাদেরকে স্বহস্তে। রেলওয়ে যে ওয়েবসাইট আছে সেখানে রেলওয়ে ফর্ম পাওয়া যাবে, সেখান থেকে ফর্ম ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে 100 টাকা চালান ফি দিয়ে আবেদন করতে হবে। আর এই রেলওয়ে গেটম্যান পদের আবেদন করার জন্য ন্যূনতম যোগ্যতা থাকতে হবে এসএসসি বা সমমান। এসএসসি সমমান বলতে এসএসসি জেনারেল থেকেও পাস করতে পারেন, এসএসসি ভোকেশনাল বা এসএসসি সমমানের যে কোনো র্যাঙ্কে থেকে আপনারা পাস করতে পারেন। আর এখানে বেতন স্কেলটা হলো 20তম গ্রেডের একটি বেতন কাঠামো, যেটা 2015 সালে যে পে স্কেল হয়েছিল সেই অনুযায়ী 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত বেতন। এরপরে যদি আপনাদের গ্রেড চেঞ্জ হয় প্রমোশনের মাধ্যমে, সেই ক্ষেত্রে এই যে 20,010 টাকা এটা পার হয়ে অনেক বেশি হয়ে যেতে পারে। তো এই চাকরির জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, যারা রেলওয়েতে চাকরি করেছেন গেটম্যানে বা টিএলআর পদে, যারা দীর্ঘদিন চাকরি করছেন, ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা দেখাতে হবে, এবং সেই অভিজ্ঞতা সনদ রেলওয়ে রেল ভবন থেকে বা রেলওয়ে সচিব কর্তৃক সাইন নিতে হবে, যা আপনারা রেলওয়ে সার্কুলারটিতে দেখে নিতে পারেন। আমরা স্ক্রিনের সাইডে আপনাদেরকে সার্কুলারটি দেখানোর চেষ্টা করতেছি। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কুলারে এখানে বলা হয়েছে যে রেলওয়ের মানে যারা চাকরি করছেন 2 বছর, কিন্তু এটার যে নির্দিষ্ট প্রমাণ আছে সেই প্রমাণের একটা কপি আপনাদেরকে এটা দেখাতে হবে। এরপরে আপনাদেরকে মানে রিটেন পরীক্ষার পর ভাইভা পরীক্ষার সময় আপনাদের যে কোয়ালিফিকেশন বা সার্টিফিকেট বা অন্যান্য যে আপনাদের ডকুমেন্টগুলো আছে, এইগুলা আপনাদের যে আবেদন কপিটা থাকবে বা ফর্মটা থাকবে, সেখানে আপনাদেরকে পিন আপ করে আবার জমা দিতে হবে। এখন আসি, সেটা হলো যে এই রেলওয়ে গেটম্যান পদের আবেদন কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনারা করতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যে আজকে 10/5/2023 অর্থাৎ আজকে যে সার্কুলারটি পড়লো, সেখানে সার্কুলারে লেখা আছে যে 14/5 অর্থাৎ মে মাসের 14 তারিখ থেকে আবেদন শুরু, 31 মে পর্যন্ত মানে 2023 এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটা অবশ্যই লিখিতভাবে আবেদন করতে হবে, এবং আপনাদেরকে সার্কুলারের যে চালান মানে চালানের যে উপরের সিরিয়াল নাম্বারটা আছে, এই নাম্বারটা অবশ্যই আপনাদের আবেদনের পত্রের উপরে লিখে রাখতে হবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। আর আপনাদের চালানের ফর্ম যে অরিজিনাল কপিটা আছে, সেটা ওই আবেদন ফর্মের সঙ্গে পিন আপ করে দিতে হবে। আর আবেদন ফর্মের সঙ্গে যদি আপনারা এই চালানের কপিটা যদি না দেন, তাহলে এটা গ্রহণযোগ্য বলে মনে হবে না, আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। আবেদন কিন্তু করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, কোনো জেলা আলাদা করে বলা হয়নি, প্রত্যেকটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনাদের যে বয়স সীমাটা রয়েছে, যারা জেনারেল রয়েছেন তাদের 30 বছর পর্যন্ত, যারা যে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, প্রতিবন্ধী বা অন্য যে কোটাগুলো রয়েছে পোষ্য কোটা, তাদের জন্য 32 বছর পর্যন্ত মানে 2 বছর শিথিলযোগ্য রয়েছে। এবং যারা প্রকল্পধীন ছিলেন মানে রেলওয়েতে যারা টিএলআর বা অস্থায়ীভাবে নিয়োগে ছিলেন গেটম্যান, তাদের জন্য কিন্তু বয়সটা শিথিলযোগ্য। এখানে আমরা বয়সটা দেখতে পারি না যে ম্যানুয়ালি আসলে কত বছর পর্যন্ত বয়স, কিন্তু শিথিলযোগ্য বলছে, অর্থাৎ তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। অনেকেই অনেকদিন দেখছি আন্দোলন করছেন গেটম্যান যে ভাইয়েরা আছেন, তাদের জন্য ম্যানুয়ালি অনেক বড় ধরনের একটা সুযোগ যে এই আবেদনটা আপনারা করতে পারতেছেন, এবং আপনাদের জন্যই এই মানে সার্কুলারটা প্রায় দেখা যাচ্ছে যে 90% ডিপার্টমেন্টাল সার্কুলারের মতো। যারা অস্থায়ী রয়েছেন তাদেরকে স্থায়ী করার জন্য মূলত এই সার্কুলারটি দেওয়া। এই মানে গত বছর মনে হয় যে 6-7 মাস আগে একটা নিয়োগ দিয়েছিল গেটম্যানের, যেখানে আপনার গেটম্যান 684 জনে যে একটা নিয়োগ দিয়েছিল, আবার ওইটার সাথে এটা গুলায় ফেলেন না, ওইটার নিয়োগটাই ছিল হলো গেটম্যান ট্রাফিক, আর এটা হলো গেটকিপার বা গেটম্যান, আর ওইটা ছিল গেটম্যান ট্রাফিক। তো দুইটা আলাদা হলেও কাজ একই, গেটম্যানেরই গেট ফেলতে হবে, গেট উঠাইতে হবে, বুঝতেই পারছেন। আর রেলওয়ে গেটম্যান পদের কাজ কি এই বিষয়ে রেলওয়ে বিআর রেলওয়ে ইনফরমেশন একটা ভিডিও দেওয়া আছে, ওখানে গেলে দেখতে পারবেন। আর আপনাদের
হালকা একটু বলে রাখি, অনেকে হয়তো বা গেটম্যান বা গেটকিপার বা গেটম্যান যে ট্রাফিক রয়েছে তাদের কাজ কি এই সম্পর্কে জানতে চান। মূলত হলো ট্রেন যাওয়ার সময় রাস্তা আটকানোর যে গেটটা রয়েছে বা বারটা রয়েছে, যেটা ফেলে এবং উঠায় মানুষকে আটকায়, যে কাজটা করে যে লোকটা, তাকে গেটম্যান বলা হয়। তো আপনারা অনেকেই হয়তো বা এর সঙ্গে পরিচিত হতে পারবেন, যে আপনারা নিশ্চয়ই রাস্তাতে যাওয়ার সময় রেল লাইন দেখতে পাচ্ছেন, যে রাস্তার উপর দিয়ে রেল লাইন, আর সাথে একটা গেটম্যানের জন্য একটা রুম রাখা আছে এবং গেট ফেলার তাদের 3 শিফটে ডিউটি হয়। একটা গেটের যে জায়গাটা রয়েছে সেখানে 3জন লোক কাজ করে, 3 শিফটে তাদেরকে কাজ করতে হয়। এ সম্পর্কে আরো বিস্তারিত এই চ্যানেলে অল গভ জবস আপডেট আপনারা দেখতে পারবেন। তো আজকে এই যে সার্কুলারটি ছিল সেই সার্কুলার সম্পর্কে বলার চেষ্টা করলাম। আর এখানে যদি আপনাদের আরো কিছু জানার আগ্রহ বা ইচ্ছা থাকে, তাহলে অল গভ জবস আপডেটের যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন আপনাদের কি মতামত বা কি প্রশ্ন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং রেলওয়ে বা বাংলাদেশের যত প্রকার সার্কুলার রয়েছে, এই সার্কুলার বা আবেদন বা কিভাবে কোন জায়গায় আবেদন হবে, কোন জায়গায় পরীক্ষা হবে, যত প্রকার ইনফরমেশন এই অল গভ জবস আপডেটে আপনারা পাবেন। ধন্যবাদ।